वेलकम टू जेनरल स्टाडी गाइड यूट्यूब चैनल सकल के स्वागत आशा करी सकले भलो आछो एबं सुस्थ आछो। तो शुरू करछि आजकेर भिडियो। आजकेर टपिके थाकछे पदार्थेर भौत अवस्था। एक नम्बर क्वेश्चन, स्थिर तरलेर उपरितल भूमिर समान्तराल थाके। दो नम्बर क्वेश्चन, जलेर आयतन सबचेये कम 40 डिग्री सेलसियास। तीन नम्बर क्वेश्चन, जलेर घनत्व सबचेये बेशी 4 डिग्री सेलसियास। चार नम्बर क्वेश्चन, गैसेर आयतन निर्भर करे गैसेर उष्णतार उपर। पाँच नम्बर क्वेश्चन, गैसेर आयतन निर्भर करे गैसेर चापेर उपर। छ नम्बर क्वेश्चन, गैसेर पदार्थेर घनत्व निर्भर करे गैसीय पदार्थेर घनत्व निर्भर करे चाप ओ उष्णतार उपर। सात नम्बर क्वेश्चन, एक ही उष्णता और चापे समायतने सब गैसे समान संख्यक अणु थाके। एक ही उष्णता और चापे समायतने सब गैसे समान संख्यक अणु थाके। आठ नम्बर क्वेश्चन, जार मध्य पदार्थेर सब गुण बर्तमान थाके ताके अणु बोले। जार मध्य पदार्थेर सब गुण बर्तमान ताके अणु बोले। नौ नम्बर क्वेश्चन, अणुगुलिर परस्पर व्यवधान के बोले आंतरणविक व्यवधान। अणुगुलिर परस्पर व्यवधान के बोले आंतरणविक व्यवधान। दस नम्बर क्वेश्चन, अणुगुलिर परस्पर आकर्षण बोले आंतरणविक आकर्षण बोले। अणुगुलिर परस्पर आकर्षण के आंतरणविक आकर्षण बोले। चले जाच्छे नेक्स्ट पेज। एगारो नम्बर क्वेश्चन, जे पदार्थेर अणुगुलिर परस्पर आकर्षण सबचेये बेशी सेटी हलो कठिन पदार्थ। बारो नम्बर क्वेश्चन, जे पदार्थेर अणुगुलिर परस्पर आकर्षण सबचेये कम गैसीय पदार्थ। तेरो नम्बर क्वेश्चन, कोनो पदार्थ जे अवस्थाय थाकबे ता निर्भर करे वस्तुर उपर चाप ओ तापमात्रार उपरे। कोनो पदार्थ जे अवस्थाय थाकबे ता निर्भर करे वस्तुर उपर चाप ओ तापमात्रार उपरे। चौदह नम्बर क्वेश्चन, पदार्थ के निर्दिष्ट भावे चिनते साहाज्य करे रासायनिक धर्म। पदार्थ के निर्दिष्ट भावे चिनते साहाज्य करे रासायनिक धर्म। पंद्रह नम्बर क्वेश्चन, बर्णहीन नाइट्रिक एसिड NO2 वायुर अक्सिजेनर संगे बिक्रिया करे वायुमंडलेर नाइट्रोजेन डाइऑक्साइड उत्पन्न करे। षोलो नम्बर क्वेश्चन, सदा फसफरस वायुर संस्पर्शे फसफरस पेंटाऑक्साइड P2O5 सदा घन धोआ सृष्टि करे। सदा फसफरस वायुर संस्पर्शे फसफरस पेंटाऑक्साइड P2O5 सदा घन धोआ सृष्टि करे। सतर नम्बर क्वेश्चन, धातव सोडियम व पटाशियम के जले डुबाले हाइड्रोजेन गैस एवं क्षार उत्पन्न करे। अठारो नम्बर क्वेश्चन, मैगनेशियम तार के वायुते उत्तप्त करले मैगनेशियम अक्साइड MgO एवं मैगनेशियम नाइट्राइड Mg3N2 उत्पन्न करे। नेक्स्ट पेज। उन्नीस नम्बर क्वेश्चन, चकचके और धूसर रंगेर पारद के उत्तप्त करले लाल रंगेर मार्क्यूरिक अक्साइड उत्पन्न करे HgO। चकचके और धूसर रंगेर पारद के उत्तप्त करले लाल रंगेर मार्क्यूरिक अक्साइड उत्पन्न करे HgO। कुड़ी नम्बर क्वेश्चन, गंधक के वायुते पोड़ाले उत्पन्न है सालफार डाइऑक्साइड गैस SO2। गंधक के वायुते पोड़ाले उत्पन्न है सालफार डाइऑक्साइड गैस SO2। एकुश नम्बर क्वेश्चन, लघु सालफ्यूरिक एसिडे लोहा व दस्ता के फेलले गंधहीन हाइड्रोजेन गैस निर्गत है। बाईस नम्बर क्वेश्चन, गारो सालफ्यूरिक एसिडे तामारकुची फेलले सालफार डाइऑक्साइड गैस निर्गत है SO2। गारो सालफ्यूरिक एसिडे तामारकुची फेलले सालफार डाइऑक्साइड गैस निर्गत है SO2। तेईस नम्बर क्वेश्चन, फेरस सालफाइड के लघु सालफ्यूरिक एसिडे फेलले हाइड्रोजेन सालफाइड गैस
উৎপন্ন হয় H2S, যার গন্ধ পচা ডিমের মতো। 24 নম্বর কোশ্চেন, হাইড্রোক্লোরিক অ্যাসিড ও কস্টিক সোডার বিক্রিয়ায় সাধারণ লবণ ও জল উৎপন্ন হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিড ও কস্টিক সোডার বিক্রিয়ায় যেটি উৎপন্ন হয় সেটি হলো সাধারণ লবণ ও জল উৎপন্ন হয়। 25 নম্বর কোশ্চেন, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ক্ষারকে অ্যামোনিয়া ক্লোরাইডের সঙ্গে মিশিয়ে উত্তপ্ত করলে ঝাঁঝালো অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। ক্যালসিয়াম অক্সাইড ক্ষারকে অ্যামোনিয়া ক্লোরাইডের সঙ্গে মিশিয়ে উত্তপ্ত করলে ঝাঁঝালো অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। 26 নম্বর কোশ্চেন, অ্যামোনিয়া জিঙ্ক ধাতুকে কস্টিক সোডার জলীয় দ্রবণে ফেলে উত্তপ্ত করলে ধাতু দ্রবীভূত হয়ে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। চলে যাচ্ছি নেক্সট পেজ। 27 নম্বর কোশ্চেন, ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে না লোহা তামা কার্বন প্রভৃতি। ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে না লোহা তামা কার্বন প্রভৃতি। 28 নম্বর কোশ্চেন, ফসফরাস আয়োডিন সংস্পর্শে এলে জ্বলে ওঠে এবং ফসফরাস ট্রাই অক্সাইড উৎপন্ন হয়। 29 নম্বর কোশ্চেন, লোহা লঘু HCl এর সঙ্গে বিক্রিয়ায় ফেরাস ক্লোরাইড ও হাইড্রোজেন উৎপন্ন করে। 30 নম্বর কোশ্চেন, জিঙ্ক সালফাইডের মধ্যে লঘু HCl ঢাললে জিঙ্ক ক্লোরাইড ও হাইড্রোজেন সালফাইড নির্গত হয়। 31 নম্বর কোশ্চেন, ভৌত পরিবর্তন অস্থায়ী। 32 নম্বর কোশ্চেন, ভৌত পরিবর্তনে পদার্থের আণবিক গঠনের পরিবর্তন হয় না। ভৌত পরিবর্তনে পদার্থের আণবিক গঠনের পরিবর্তন হয় না। 33 নম্বর কোশ্চেন, রাসায়নিক পরিবর্তনে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়। 34 নম্বর কোশ্চেনে কয়েকটি ভৌত পরিবর্তন রয়েছে, সেগুলো সিরিয়াল অনুযায়ী দেওয়া রয়েছে। 1, বরফ গলন এবং জলের বাষ্পীভবন। 2 নম্বর, আয়োডিনের বাষ্পায়ন ও উদ্ভাবন। 3 নম্বর, লোহার চুম্বকে পরিণত করা। 4 নম্বর, লবণ বা চিনির দ্রবণ। 5 নম্বর, মোমের গলন। 6 নম্বর, প্ল্যাটিনাম তার উত্তপ্তকরণ। 7 নম্বর, বৈদ্যুতিক বাল্বের মধ্যে তড়িৎ প্রবাহ। 8 নম্বর, গন্ধক মাখন পিচ তামা সোনা রূপা দস্তা লোহা প্রভৃতি পদার্থের গলন। চলে যাচ্ছি নেক্সট পেজ। 35 নম্বর কোশ্চেনে কয়েকটি রাসায়নিক পরিবর্তন দেওয়া রয়েছে। এ লোহায় মরিচা পড়া, বি জলের তড়িৎ বিশ্লেষণ, সি ম্যাগনেসিয়াম ফিতার দহন, ডি মোমবাতির দহন, ই তামার তারের দহন, এফ চিনির দহন, জি চুন ও জলের বিক্রিয়া, এইচ চাল থেকে ভাত ও মুড়ি, আই ফটোপ্লেটে আলো ফেলা, জে চিনি ও অ্যাসিডের বিক্রিয়া, কে চুনা পাথরকে উত্তপ্ত করা, এল সোডিয়াম ও জলের বিক্রিয়া, এম দুধ থেকে দই। 36 নম্বর কোশ্চেন, তামার তারকে বায়ুতে পোড়ালে কালো CuO এবং লাল Cu2O কিউপ্রিক অক্সাইড উৎপন্ন হয়। 37 নম্বর কোশ্চেন, চুনা পাথর উত্তপ্ত করলে ক্যালসিয়াম অক্সাইড CaO এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। 38 নম্বর কোশ্চেন, সোডিয়াম জলে ফেললে সোডিয়াম হাইড্রোক্সাইড ও হাইড্রোজেন উৎপন্ন হয়। 39 নম্বর কোশ্চেন, প্রকৃতির মৌলের সংখ্যা 92টি। 40 নম্বর কোশ্চেন, কৃত্রিম মৌলের সংখ্যা 13টি। মোট মৌল 105টি পৃথিবীতে, মোট মৌল 105টি বর্তমান। 41 নম্বর কোশ্চেন, তরল
মৌলিক পদার্থ পারদ ও ব্রোমিন। 42 নম্বর কোশ্চেন, তরল অধাতু ব্রোমিন। চলে যাচ্ছি নেক্সট পেজ। 43 নম্বর কোশ্চেন, ধাতু গল্প আর্সেনিক ও অ্যান্টিমনি। 44 নম্বর কোশ্চেন, সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম লোহা তামা প্রভৃতি। 45 নম্বর কোশ্চেন, অধাতু আয়োডিন ক্লোরিন গন্ধক ফসফরাস কার্বন ইত্যাদি। 46 নম্বর কোশ্চেন, তড়িৎ ধনাত্মক অধাতু হাইড্রোজেন। 47 নম্বর কোশ্চেন, অধাতু হওয়া সত্ত্বেও তাপ ও তড়িতের সুপরিবাহী গ্রাফাইট গ্যাস কার্বন। গ্রাফাইট গ্যাস কার্বন। 48 নম্বর কোশ্চেন, নিষ্ক্রিয় মৌল হিলিয়াম নিয়ন আর্গন কিপটন জেনন রেডন, এইগুলো হলো নিষ্ক্রিয় মৌল। 49 নম্বর কোশ্চেন, স্থির চাপে যৌগিক পদার্থের গলনাঙ্ক ও হিমাঙ্ক নির্দিষ্ট। নির্দিষ্ট চাপে যৌগিক পদার্থের গলনাঙ্ক ও হিমাঙ্ক নির্দিষ্ট। 50 নম্বর কোশ্চেন, পদার্থের প্রতিটি অংশের গঠন ও ধর্ম একই। যৌগিক পদার্থের প্রতিটি অংশের গঠন ও ধর্ম একই। 51 নম্বর কোশ্চেন, মৌলিক পদার্থের অণুগুলি একই ধর্ম বিশিষ্ট পরমাণু দিয়ে গঠিত। মৌলিক পদার্থের অণুগুলি একই ধর্মবিশিষ্ট পরমাণু দিয়ে গঠিত। 52 নম্বর কোশ্চেন, মৌল পদার্থের অণুগুলি একই ভরের পরমাণু দিয়ে গঠিত। 53 নম্বর কোশ্চেন, মৌলিক পদার্থ পরমাণুর ইলেকট্রন ও প্রোটন দ্বারা নিয়ন্ত্রিত হয়। মৌলিক পদার্থ পরমাণুর ইলেকট্রন ও প্রোটন দ্বারা নিয়ন্ত্রিত হয়। চলে যাচ্ছি নেক্সট পেজ। 54 নম্বর কোশ্চেন, বহুরূপত্ব ধর্ম রয়েছে মৌলিক পদার্থে। বহুরূপত্ব ধর্ম রয়েছে মৌলিক পদার্থের। 55 নম্বর কোশ্চেন, যৌগিক পদার্থের ধর্ম উপাদান ও মৌলগুলির দ্বারা নিয়ন্ত্রিত হয়। 56 নম্বর কোশ্চেন, ব্রোঞ্জ গঠিত হয় তামা ও টিনের মিশ্রণে। ব্রোঞ্জ ধাতু গঠিত হয় তামা ও টিন দিয়ে। 57 নম্বর কোশ্চেন, পিতল গঠিত হয় তামা ও দস্তা দিয়ে। 58 নম্বর কোশ্চেন, বারুদ গঠিত হয় কাঠকয়লা গন্ধক পটাশিয়াম নাইট্রেট দ্বারা। 59 নম্বর কোশ্চেন, কাঁসা গঠিত হয় তামা ও টিন দিয়ে। এগুলির মিশ্র ধাতু এবং এগুলির প্রতিটি পার্সেন্টেজ রয়েছে, সেটি এখানে দেওয়া নেই, পরে ভিডিওয় দেওয়া হবে। 7 নম্বর কোশ্চেন, অধাতু হলেও বিজারক হাইড্রোজেন। 61 নম্বর কোশ্চেন, জলের চেয়ে হালকা ধাতু লিথিয়াম সোডিয়াম পটাশিয়াম। 62 নম্বর কোশ্চেন, সবচেয়ে হালকা ধাতু যেটা সেটি হবে লিথিয়াম। 63 নম্বর কোশ্চেন, একটি ভঙ্গুর ধাতু বিসমাথ। 64 নম্বর কোশ্চেনে সবচেয়ে নমনীয় ধাতু হয়ে যাবে সোনা। চলে যাচ্ছি নেক্সট পেজ। 65 নম্বর কোশ্চেন, তরল ধাতু হয়ে যাবে পারদ। 66 নম্বর কোশ্চেন, উজ্জ্বল আধাতু হয়ে যাবে আয়োডিন গ্রাফাইট হীরক। 66 নম্বর কোশ্চেনে উজ্জ্বল আধাতু হয়ে যাবে আয়োডিন গ্রাফাইট হীরক। 67 নম্বর কোশ্চেন, সবচেয়ে হালকা এবং নিষ্ক্রিয় গ্যাস হিলিয়াম। 68 নম্বর কোশ্চেন, চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব 1 গ্রাম পার সিসি। 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জলের ঘনত্ব হয়ে যাবে 1 গ্রাম পার সিসি। 69 নম্বর কোশ্চেন, পারদের ঘনত্ব 13.6 গ্রাম পার সিসি। পারদের ঘনত্ব হয়ে যাবে 13.6 গ্রাম পার সিসি। 70 নম্বর কোশ্চেন, সোনার ঘনত্ব 19.3 গ্রাম পার সিসি। একাত্তর নম্বর কোশ্চেন, গন্ধহীন গ্যাস হাইড্রোজেন অক্সিজেন নাইট্রোজেন। 72 নম্বর কোশ্চেন, সবচেয়ে ভারী অধাতু আয়োডিন।
এর আপেক্ষিক গুরুত্ব 4.9। 73 নম্বর কোশ্চেন, যেসব ধাতুর আপেক্ষিক গুরুত্ব একের কম, যেসব ধাতুর আপেক্ষিক গুরুত্ব একের কম সেগুলি হলো লিথিয়াম, পটাশিয়াম, সোডিয়াম। 74 নম্বর কোশ্চেন, যেসব ধাতু আঘাত করলে ধাতব শব্দ হয় না সেটি হলো লিথিয়াম, পটাশিয়াম, সোডিয়াম। যেসব ধাতু আঘাত করলে ধাতব শব্দ হয় না সেগুলি হলো লিথিয়াম, পটাশিয়াম, সোডিয়াম। 75 নম্বর কোশ্চেন, যেসব ধাতুর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম সেটি হলো পারদ, জিসিয়াম, গ্যালিয়াম। চলে আসছি নেক্সট পেজ। 77 নম্বর কোশ্চেন, একটি পরমাণু দ্বারা গঠিত অধাতু হিলিয়াম, নিয়ন, আর্গন। একটি পরমাণু দ্বারা গঠিত অধাতু সেটি হলো সেগুলি হলো হিলিয়াম, নিয়ন, আর্গন। 78 নম্বর কোশ্চেন, যে সকল ধাতু হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়ায় স্থায়ী হাইড্রোজেন গঠন করে সেগুলি হলো সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম। যে সকল ধাতু হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়ায় স্থায়ী হাইড্রোজেন গঠন করে সেগুলি হলো সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম। 79 নম্বর কোশ্চেন, যে সকল ধাতু আম্লিক ও ক্ষারীয় উভয় ধর্ম দেখা যায় সেগুলি হলো জিঙ্ক, অ্যালুমিনিয়াম। 80 নম্বর কোশ্চেন, যে সকল অধাতু জটিল লবণ গঠন করে, যে সকল অধাতু জটিল লবণ গঠন করে সেগুলি হলো বোরন, সিলিকন। যে সকল অধাতু জটিল লবণ গঠন করে সেগুলি হলো বোরন, সিলিকন। 81 নম্বর কোশ্চেন, যে অধাতু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে সাধারণ লবণ, সাধারণ আম্লিক অক্সাইড গঠন করে আম্লিক অক্সাইড। 81 নম্বর কোশ্চেনে, যে অধাতু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে সাধারণ আম্লিক অক্সাইড গঠন করে সেটি হলো আম্লিক অক্সাইড। 82 নম্বর কোশ্চেন, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ধনাত্মক অনুঘটক, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ধনাত্মক অনুঘটক। 83 নম্বর কোশ্চেন, যে ধাতু জলে দিলে জ্বলে ওঠে, সোডিয়াম। তো যে ধাতু জলে দিলে জ্বলে ওঠে সেটি হলো সোডিয়াম। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটাই ছিল, আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকো এবং সুস্থ থাকো। তোমরা পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবে পরবর্তী ভিডিওটি সহজেই পাওয়ার জন্য। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।